নমস্কার, কবি শঙ্খ ঘোষের কবিতা বাবু মশায়। সেই ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা, বেঁচেছিলাম বলে সবার কিনেছিলাম মাথা। আর তাছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজ চোখের সামনে, বিপ্লবে বিপ্লবে যাবে খুলনো নিচা, যাবে খুলনো নিচা, পাল্টে বিচার করবে নিচু জনে। কিন্তু সেদিন খুব কাছে নয় জানেন সেটা মনে, মিত্র বাবু মশায় বিষয় আশয় বাড়িয়ে যান তাই, মাঝে মধ্যেই ভাবেন তাদের নুনানতে পান্তাই, নিত্য ফুরোয় যাদের সাদাল্লাদের শেষতলানি টুকু, চির টাকার রাখবে তাদের পায়ের তলার কুকুর। সেটা হয় না বাবা বলেই থাবা বাড়ান যতেক বাবু, কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন ভাবুক। অমনি দুচোখ বেয়ে অলোক পেয়ে ঝরে জলের ধারা, বলেন বাবু হা বিপ্লবের সব মাটি সাহারা। কুমির কাঁদতে থাকে আয় আমাকে নামা নামা বলে, কিন্তু বাপু আর যাব না চড়াতে জঙ্গলে, আমরা ঢের বুঝেছি খেদি পেঁচি নামের এসব আদর, সামনে গেলেই ভরবে মুখে প্রাণ ভরে তাই সাধো। তুমি সে বন্ধু না যে ধূপ ধুনা জলে হাজার চোখে, দেখতে পাবে তাকে সে কি যেমন তেমন লোকে, তাই সব অমাত্য পাত্র মিত্র এই বিলাপেই খুশি, সুরিখানায় কেবল সত্য আর তো সবই ভুষি। ছিছি হায় বেচারা শুনুন যারা মস্ত পরিত্রাতা, এ কলকাতার মধ্যে আছে আর একটা কলকাতা, হেঁটে দেখতে শিখুন ঝরছে কি খুন দিনে রাতের মাথায়, আর একটা কলকাতায় সাহেব বাবু মশায়। নমস্কার।